করছি। আমি বদরুল হক কাপার, আমি একটি সরচিকার, আমি আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধা নিবেদন করে একটি সরচিত কবিতা পাঠ করছি। সার্থক জন্মভূমি সুজলা সফলা এই বাংলায় জন্মেছিলে তুমি, তোমার জন্মে এই সার্থক হলো আমাদের এই জন্মভূমি। পরাধীনতার শিকল তোমায় রাখতে পারিনি বেঁধে, আন্দোলনে নামলে তুমি প্রিয় দেশবাসীকে নিয়ে। 7ই মার্চের উত্তাল জনসমুদ্রে বজ্র কণ্ঠে দিলে স্বাধীনতার ডাক, তোমার ডাকে সাড়া দিয়ে নামলো পথে কৃষক শ্রমিক ছাত্র জনতার ছাপ। ঝাঁপিয়ে পড়ল পাকিস্তানি সশস্ত্র বাহিনী ঘুমন্ত ছাত্র জনতার উপর 25ই মার্চ রাত। 26ই মার্চ দিলে তুমি বীরের মতো স্বাধীন সার্বভৌম বাংলাদেশের ডাক, সেই শুরু হলো স্বাধীনতার রক্তক্ষয়ী যুদ্ধ। চলল মরণপণ যুদ্ধ দীর্ঘ 9টি মাস, 30 লক্ষ লোক মুক্তিযুদ্ধে হলো বলিদান। 16ই ডিসেম্বর বিজয়ে দেশবাসী পেল প্রাণ। তুমি আমাদের জাতির পিতা, তুমি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তোমার হাত ধরেই আমরা পেয়েছি বিশ্বে স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের সম্মান। সুজলা সফলা এই বাংলায় জন্মেছিলে তুমি, তোমার জন্মেই সার্থক হলো আমাদের এই জন্মভূমি।